now. হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল সায়েম ব্লগস। আর ফিরে এলাম নতুন একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। ইউটিউবের থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আজ কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজ আলা আরচা যাচ্ছি। আর এটা একটা পাহাড়, তো সেখানে আমরা আসলে বারবিকিউ করতে যাচ্ছি। সো ব্লগটি না টেনে পুরোটুক দেখতে থাকুন। সো লেটস এনজয় দ্য ব্লগ। গাইজ, দেখতে দেখতে ঠিক আলা আরচার মেন গেটে চলে আসছি। আর এখানে ট্রোল দিয়ে এন্ট্রি করতে হয়। আর প্রতি গাড়ি ট্রোল কিরগিজ 500 ছমের মতন, যা বাংলাদেশি টাকা হিসাব করলে 500 টাকার মতোই পড়ে অ্যারাউন্ড। তো সাকিব যাচ্ছে ট্রোল দিতে, আর তারপর আমরা কিছু পথ গেলেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাব। সো ব্লগটি না টেনে এনজয় করতে থাকুন। আমরা এখন এখানে চলে আসছি পাহাড়ে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন গাড়ি, ওই যে গাড়িটা আমাদের ওখানে পার্ক করে আসছি। আর এই যে যেতেছে সাকিব, তাসিন, ইউসুফ, আর ওর নাম যেন কি, বাখতিয়ার বাখতিয়ার, বাহা বাহা ব্রাদার, বাহা। ইটস ওকে। এই যে পানিটা তুমি পার হয়ে যাবে মামু, এটার একটা ভিডিও হবে না? হ্যাঁ, একদম পাহাড়ে ভিজা যাবে না তো জুতা? জুতো তো ভিজবই। আমি যদি পাও দেবো তারপর মামু। ব্রাদার, ইন বাংলাদেশ লাইক দিস, লাইক ওপেন। ওরে মা, এত ঠান্ডা! ব্রাদার, ইটস ভেরি কোল্ড। Yes brother, come. His Baha brother. Say hello brother. Assalamualaikum. Walaikum assalam. Indian food delicious? Yes, fine.
Bangladeshi people good? Because you're my brother. গাইজ আমরা বেশ কিছু পথ অতিক্রম করেছি, এখন আমাদের আরও কিছু পথ অতিক্রম করতে হবে, তারপর আমরা পাহাড়ি যে ঝর্ণা সেটার দেখা পাবো। তো সেই পর্যন্ত সাথেই থাকুন আর দেখতে থাকুন। We will always take a stand for the people, for the land. Let's go back to when we were young. For the animals we stand. Let's go back to when trees were swung. Kids across the land. Savannah. ঘন জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে আমাদের সায়েম ব্লগসের সায়েম। আয় হায় এখানে এখানে পারা নেই। ওই যে খাইতে খাইতে যাচ্ছে বাহাউদ্দিন বাহা। আমরা কাছাকাছি চলে আসছি, শব্দ পাইতেছি। আমরা ঝর্ণার শব্দটা সামনেই পাচ্ছি। ঘন জঙ্গলের মধ্যে হেঁটে হেঁটে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। সেখানে ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে, তার পাশে কিছু বালুময় পাহাড়, পাথরময় স্থান। সেখানে আমরা আমাদের বারবিকিউ সেট বসাবো এবং বারবিকিউ করব। পুরো ন্যাচারাল ফিল নিতে আমাদের সাথেই থাকুন, ব্লগটা না টেনে পুরোটা দেখতে থাকুন। এই যে আমরা চলে এসেছি এই ঝর্ণা প্রবাহিত নদীর পাশে। কিছুক্ষণের মধ্যে আমরা বারবিকিউ সেট আপ করবো। এভাবে পাহাড় পাথর ভেঙে ভেঙে আমাদের যেতে হচ্ছে। এই যে পানিগুলো দেখতেছেন পুরোটাই বরফ, একদম মাউন্টেন থেকে ডিরেক্ট আসতেছে, শহরে চলে যাবে। এই যে আমরা কোক ঠান্ডা করার উদ্দেশ্যে এখানে পানির মধ্যে ফেলে রাখলাম। ফান্ডাটা দে, ফান্ডাটা দে, ফান্ডাটা দে। ওদিকে আছে ভাই। গাইজ বারবিকিউর সব কিছু সেট আপ করতে করতে আমরা আশেপাশের কিছু সিনেমাটিক শট এবং এরিয়াল ভিউ দেখে আসি। চলুন দেখা যাক। তোমাকে খুঁজি বিকেলে রোজ দিন, তুমি একাকী জানালার ফাঁকে তাকিয়ে কার নামে দিচ্ছ উকি। শুনছো কি তুমি দাঁড়িয়ে ডাকছি আমি, উপেক্ষা করে কাকে খুঁজো তুমি। তোমাকে খুঁজি আমি
যাবে কি অভিমানী মন ভেঙে আসো দেখি তোমার নামে আমি লিখে দিয়েছি আমার পৃথিবী তুমি হারিয়ে কথা বলো না কেন আছো যে লুকিয়ে দরজা খুলে দাঁড়িয়ে আছি তোমার দুয়ারে সেকে শুনছো কি তুমি দাঁড়িয়ে ভাবছি আমি কেন অবহেলা তোমার অসহায় আমি হ্যালো গাইস, সিনেমাটিক শট এবং এরিয়াল ভিউ দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই যে দূরে সাকিব, ইউসুফ আর তাসিন ওরা বারবিকিউর সেট আপ করে ফেলেছে। আর এখন আমরা কিছুক্ষণের মধ্যে বারবিকিউ স্টার্ট করে ফেলবো। তো এখান থেকে শেষ করে তাড়াতাড়ি আমরা যাব, কারণ এই পাহাড়ির এই জঙ্গলগুলোর মধ্যে দিয়ে আমরা আবার বের হতে হবে। তখন সন্ধ্যা হয়ে গেলে বের হওয়া একটু ঝামেলাকর হয়ে যাবে। আর আমরা বারবিকিউর সেটে আগুন ধরানোর চেষ্টা করতেছি। আর ওই যে আমাদের কিরগিজ যে লোকাল ফ্রেন্ড আছে, তো আসলে গাছের ডালপালা খুঁজতে গেছে আসলে যে আমরা আগুন ধরানোর জন্য। A few moments later. গাইজ, এই পাহাড়ে কখন ঝড় কখন বৃষ্টি তো সেটা বলা খুবই মুশকিল। আর সেরকমই আমরাও সেই বৃষ্টির কবলে পড়লাম মাত্রই। তো এখন আমাদের বারবিকিউ মোটামুটি হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে রওনা দিব। তো সে পর্যন্ত সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই যে আমরা এখন জঙ্গলে দেখতে পাচ্ছেন, এই সায়েম ছবি তোলার জন্য পোজ দিছে। এই বারবিকিউ পার্টি শেষ আমাদের পার্টি শেষ। আজকের ব্লগে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। গাইস, আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসার দিকে, মানে আমাদের গাড়ির দিকে। এই যেখানে অন্য মানুষরা বারবিকিউ করতে আসছে। ওকে, ধর এটা কাটা গায়ে মাই বাস দেবে। গাইজ, আমরা গাড়ির কাছাকাছি চলে আসছি। দেখুন পাহাড়, আসলে আসলে এগুলো চোখে দেখতে আরো বেশি সুন্দর। হ্যাঁ একদম ঠিক বলছে তাসিন। এই যে তাসিন যা বলছে, ওই দেখো ওই পাহাড় থেকে এখনো বরফ পড়তেছে। হ্যাঁ ওখানে ওই যে দূরে দেখা যাচ্ছে যে
আপনারা দেখতে পারবেন কিনা জানি না, ছোটো ছোটো সাদা সাদা জিনিস দেখতে পারতেছেন, ওগুলাই হলো স্নো। এই দেখে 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 দেখ, সিনেমাটিক শট দেখ, সিনেমাটিক শট, এই যে সিনেমাটিক শট হয়েছে। আমরা চলে আসছি, ওই যে আমাদের গাড়ি, ওই যে দেখতে পাচ্ছেন। সবাই বাই দিয়ে দে। A few moments later. গাইজ আমরা রওনা দিয়ে ফেলছি, এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো সময়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।